একদিন ক্রিস্টিয়ানোর ছেলে মন খারাপ করে বাড়ি ফিরলো। ক্রিস্টিয়ানো আর জর্জিনা এটি লক্ষ্য করলো এবং ওর সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিল। ক্রিস্টিয়ানো ছেলের ঘরে ঢুকে বলল, আমি দেখছি তোমার কিছু হয়েছে, তুমি চাইলে এটা আমার সঙ্গে আলোচনা করতে পারো। কিন্তু যখন ক্রিস্টিয়ানোর ছেলে উত্তর শুনলো তখন সে ভাবলো বরং না জিজ্ঞেস করলে ভালো হতো। বাবা, মিডিয়া আর আমার পরিস্থিতিতে বোকা বোকা প্রশ্নে আমি বিরক্ত। সবাই জানতে চায় আমার আসল মাকে, কমপক্ষে তুমি আমাকে বলো, আমি এটা জানার অধিকার রাখি। তখন রোনালদো যেটি বললো সেটি শোনার আগে আপনি যদি রোনালদো সত্যিকারের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টসে শেয়ার করবেন, অবশ্যই লিখবেন। তো বন্ধুরা, ক্রিস্টিয়ানো জুনিয়রকে তখন রোনালদো বলে, তোমার বয়স না হওয়া পর্যন্ত আমি তার সাথে দেখা করাতে পারবো না, তবে তার আগে তুমি যদি পর্তুগালের ফাইনাল ম্যাচটি জিততে পারো তাহলে আমি তার সাথে দেখা করাতে পারি।